মনে হচ্ছে একটু চাটাও নিয়ে আসলে ভালো হয়, হঠাৎ করে ঠিক করেছি। কি আছে, এটা ভালোই লাগে। হ্যাঁ ভালোই লাগছে। আর গাছের চাউমিন খাবো বলেছি, সাথে সাথে চলে এসছো। আজ শনিবার, সকালে 7:30 মতো বাজে। উঠে পড়েছি মোটামুটি তাড়াতাড়ি। ছুটির দিনে জেনারেলি দেরি করি, কিন্তু কালকে আমরা ঠিকই করেছিলাম বেশি দেরি করে ঘুমাবো না, সকাল সকাল উঠে পড়বো, তাহলে দিনটা অনেকক্ষণ দেখা যায়। আর আজকের ওয়েদার খুব রোদ্দুর থাকবে, তাই একটু বাইরে বেরোনোরও ইচ্ছা আছে। দেখি লাঞ্চ টাঞ্চ করেও বেরোতে পারি। সকালবেলা আজকে একটু দুধ চা করছি। ছুটির দিনগুলোতে শনি রবিবার বা ওই বিকেলের সময়টাতে আমরা একটু দুধ চা খাই। নাহলে সকালবেলা সোমনাথ যখন অফিস যায় তখন তো এমনি লাল চা মানে র চা করেই খেয়ে চলে যায়। আজকে জাগেরি পাউডারটা শেষ হয়ে গেছে, তাই জন্য চিনি দিয়েই বানাচ্ছি। একটু এলাচ দিয়েছি আর একটু আদা ঘষে দিয়েছি। বেশ ভালো করে দুধটা ফুটিয়ে নেওয়ার পর তারপর চা দিয়ে ওটা আবার ঢাকা দিয়ে দিই চাটা হয়ে যাওয়ার পরে। বেশ ভালো একটু ফ্লেভার আসে তাতে, মানে গন্ধটাও বেশ সুন্দর আসে। আর চায়ের সাথে টোস্ট বিস্কুট খেতে কে কে ভালোবাসো? আমার সব থেকে প্রিয় হচ্ছে টোস্ট বিস্কুট, আর সবসময় খাওয়ার জন্য সেটা প্রিয় হচ্ছে ওই মেরি বিস্কুটগুলো। চায়ের সাথে এইগুলো আমার সব থেকে ভালো লাগে। এখন অনেক কিছু শুনি যে চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে বিস্কুট খাওয়াটা নাকি ব্যাড ম্যানার্স, কিন্তু আমার আবার চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে বিস্কুট খেতেই সব থেকে ভালো লাগে। ছোটোবেলায় যখন চা পেতাম না, তখন চায়ের একটুখানি স্মেল পাওয়ার জন্য বিস্কুটটা মা বা বাপির চায়ের কাপের মধ্যে ডুবিয়ে সেটা খেতাম। সেই থেকেই ভালো লাগার শুরু, এখনও ওটাই চলে আসছে। কিন্তু সব জায়গায় ওসব শুনি বলে মাঝে মাঝে আবার সবার সামনে চাটা মানে বিস্কুটটা আগে খেয়ে নিই, তারপর চাটা চুমুক দিই। এখন হঠাৎ করে সোমনাথ বলল, চলো বাইরে বেশ সুন্দর রোদ্দুর দিয়েছে, একটু চলো হেঁটে আসি। আমি বললাম যে তাহলে ব্রেকফাস্ট করে বেরোবে? বললো যে না, সকালবেলাতেই হাঁটতে ভালো লাগবে, তাহলে 8টার মধ্যে বেরিয়ে পড়ি, রাস্তাতে ব্রেকফাস্ট করে নেব। এবার রাস্তাতে কোথাও ব্রেকফাস্ট কি করব, তার থেকে আমি ভাবলাম দুটো স্যান্ডউইচই বানিয়ে নিই। আর এগ স্যান্ডউইচটা করতেও ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। হ্যাঁ, আজকে একটু পেঁয়াজটা শেষ হয়ে গেছে, এর মধ্যে একটু পেঁয়াজ বা লেটুস এইগুলো দিলে একটু বেশ ক্রিস্পিনেস থাকতো, কিন্তু ঠিক আছে, একটু প্রোটিন। আর তার সাথে আমি একটু মায়োনিজ দিয়ে দিচ্ছি, একটু চিকেন সল্ট আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। চিজ টিজ দেওয়া যায়, মায়োনিজের পরিমাণটা কম দেওয়া, যতটা কম দেওয়া যায় ততটাই ভালো, কারণ একটু জাস্ট বাইন্ডিংয়ের জন্য আমি মায়োনিজটা দিচ্ছি। চলো, আর এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করে লাভ নেই, ঝটপট বানিয়ে নিয়ে বেরিয়ে পড়ি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি শান্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকালবেলায় জাস্ট চা বিস্কুট খেয়ে নিয়েছি দেখলেই, আর ব্রেকফাস্ট একটুখানি হালকা করে স্যান্ডউইচ মতো করে নিয়েছি, দিয়ে দুজনে মিলে এখন একটুখানি হাঁটতে যাচ্ছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা, মানে এখন 4-5 এরকম টেম্পারেচার, তাই জন্য জ্যাকেট প্যাকেট পরে ভাবলাম, কিন্তু রোদ্দুর উঠেছে খুব ভালো, তাই একটু রোদ্দুরটা গায়ে লাগিয়ে আসি। আর তো অফিস বেরিয়ে যা কোনোদিন হাঁটতে যাওয়া হয়ও না, তো চলো। এই দেখো, কিছুদিন আগে গাছের পাতাগুলো লাল লাল হয়ে গেছিলো, এখন প্রায় গাছগুলো সব কিছু পাতা ঝরেই গেছে। খুব হাওয়া দিচ্ছে আজকে বাইরে, এই ঠান্ডার মধ্যে হাওয়াটা দিলে বড্ড ঠান্ডা লাগে। এখান থেকে ট্রামে করে ফ্লিন্ডার স্ট্রিট যাবো, এবার ওখান থেকে হাঁটবো। পৌঁছে গেছি আমরা ফ্লিন্ডার স্ট্রিট স্টেশনে। রাস্তাটা একদম ফাঁকা ফাঁকা, দেখো এখন শুধু গোটা কয়েক গাড়িই চলছে। এই গাছের পাতাগুলো এখনো একদম টকটকে লাল হয়ে আছে, সামনের পাতাগুলো আবার ঝরে গেছে গাছগুলোর। চলো, এই পাশটা দিয়ে আজকে হাঁটবো। আমি আর একদিন এই রাস্তাটা ধরে হেঁটে নিজে একাই, মানে সকালবেলা যখন হাঁটতে এসেছিলাম তখন এই রাস্তাটা ধরে হেঁটেছিলাম, সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তখন একজন আমারই সাবস্ক্রাইবার বন্ধু এখানে কমেন্ট করেছিল যে আর একদিন এখানটাতে আসতে, তাই ভাবলাম যে আজকে যখন হাঁটতে যাচ্ছি, সোমনাথের সাথে আসাও হয়নি এই জায়গাটাতে, চলো তাহলে আজকে এই রাস্তাটা দিয়েই হাঁটা যাক। ঘাসের উপর রোদ্দুরটা পড়ে একটা সুন্দর শান্ত সবুজ ক্যানভাস তৈরি করেছে চারদিকে। তৃপ্তি দিচ্ছে, আর হাওয়া দিচ্ছে না, মাথাটা খুলেই দিতে পারি। এই যে
এখানটা পুরো বসে থাকার জায়গা, কিন্তু শিশিরের জল পড়ে এখানে সিটগুলো পুরো ভিজে রয়েছে, এমনকি ঘাসেও পুরো শিশিরের জল পড়ে ঘাসগুলো ভিজে, মানে ঘাসের ওপর বসা যাবে না কিছু না পেতে। চলো এই ব্রিজটা ধরে সামনের দিকে এগোই। চলো, সামনের ওই জায়গাটা মনে হচ্ছে রোদ্দুর রয়েছে, সিটগুলোতে ভিজে নেই, মানে জলগুলো শুকিয়ে গেছে। এখানটাতে একটু বসবো। আর এখন 9টা মতো বেজেও গেছে, একটু ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার খানিকক্ষণ হাঁটা যাবে। চা খেয়ে মোটামুটি 1.5 ঘন্টার মধ্যে ব্রেকফাস্টটা করে নেওয়া ভালো, বেশিক্ষণ পেট খালি রাখা ভালো নয়। আর তাছাড়া এটা একদম নরম হয়ে যাবে খুব বেশি দেরি করলে। একটু ক্রিস্পিনেস থাকতে থাকতে স্যান্ডউইচ খেতে ভালো লাগে, আমাদের খুব নরম স্যান্ডউইচ ভালো লাগে না। সামনে ইয়ারা নদী, আর আমরা এখানে বসে ব্রেকফাস্ট করছি, খুব ভালো লাগছে। মনে হচ্ছে একটু চাটাও নিয়ে আসলে ভালো হয়, হঠাৎ করে ঠিক করেছি তো, চাটা তখন খেয়ে নিয়েছি, আবার একবার চা খাবো, তাই জন্য চাটা আর আনিনি। একটু রচাও যদি আনতাম বেশ ভালো লাগতো। একদম সুন্দর খেয়ে নিয়েছি, খিদেও পেয়ে গেছিল। একবার মনে হয়েছিল জানো, একটুখানি চা করে নিয়ে যাই, মানে স্যান্ডউইচের সাথে চা খেলে ব্যাপারটা জবরদস্ত হতো আর কি। কিন্তু ওই যে জাগেরি পাউডারটা শেষ হয়ে গেছে তো, খালি মনে হচ্ছিল যে আবার চিনি পড়বে পেটে, আবার চিনি ছাড়া চা আমি একদম খেতে পারবো না, সোমনাথও পারবে না। দারুণ। আর সবথেকে বড় কথা, এটা বাড়িতে খুব ততটা ভালো লাগতো, বাইরে এসে খেলাম বলে দেখবে বেশি ভালো লাগে। তাহলে ওই পেঁয়াজটা ছিল না, ওটার একটা কম অনুভব করতাম, কিন্তু এখন তো পাতা ঝরার সময়, ধীরে ধীরে গাছের পাতাগুলো সব ঝরে পড়ছে, রাস্তার ধারে ঘাসের ওপরে সব জায়গায় পাতা ঝরার চিহ্ন। হাওয়া লেগে আবার পাতাগুলো যখন উড়ছে দেখতে খুব সুন্দর লাগছে। আবার এক এক সময় তো গাছ থেকে পাতাগুলো ঝরঝর করে ঝরে পড়ছে, আমি সেই ভিডিওগুলো ক্যাপচার করতে পারিনি, কিন্তু কি সুন্দর লাগছিল তোমাদের কি বলবো, হাঁটতে হাঁটতে দারুণ উপভোগ করছিলাম। দেখো এই জায়গাটা কি সুন্দর, মাঝে মাঝে কিন্তু পাতা ঝরে রয়েছে, তাই জন্য মানে ঘাসের উপর কালারগুলো পাতা পড়ে আলাদা লাগছে। কি সুন্দর না, মনে হচ্ছে যেন প্রকৃতি নিজের মতো করে ঘর পরিষ্কার করছে, পুরনোগুলোকে ছেড়ে নতুন কিছুর জন্য জায়গা করে দিচ্ছে। এরকম জায়গায় একটুখানি দাঁড়িয়ে নিঃশ্বাস নিলেই মনে হয় যেন মন থেকে অনেক চিন্তা দূর হয়ে যায়, কি শান্তি লাগে মনের মধ্যে। আমরা অনেকক্ষণ এই জায়গাটাতে দাঁড়িয়েছিলাম, ভেতর দিয়ে হাঁটলাম, তারপর সামনের দিকে এগিয়ে গেলাম। আজকে বাড়িতে রান্নাবান্না সেরকম কিছু নেই, ভাতটাই শুধু করব, যা খাবার আছে সেগুলো আগে তুলব। পালং শাকের চচ্চড়ি আছে, আলু পোস্ত আছে, মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম এই সপ্তাহে ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর রান্নাগুলো। আর চিকেন আছে, খুবই অল্প চিকেন আছে, সেটা একদম মাখো মাখো করে নেব। আবার মাছের ঝোলও আছে, সব কিছু মিলেমিশে খেয়ে শেষ করে দেবো। সামনের এই সাঁকোটা কি সুন্দর না, সামনে যাব চলো। এটা এখান থেকে মানে অনেক ধরনের যে বোটিংগুলো হয় না, রোয়িং এখানে আছে, বিভিন্ন ধরনের বোট চলে, ওইগুলো এখান থেকে ছাড়ে মোস্ট প্রবাবলি। ওই পার্ট থেকে ছাড়ে তো দেখেছি, এই পার্ট থেকে জেনারেলি দেখিনি, তবে এরকম ডকমতো করা আছে যখন, এখানে নিশ্চয়ই এসে থামে টানমে অবশ্যই। ওইদিকে সিটি লাইনটা কি সুন্দর লাগছে না। এই একটা ব্যাপার, এই ইয়ারা নদীর জলটা বড্ড নোংরা, মানে এইখানটা ভীষণ নোংরা, কালচে জল, ভাল লাগে না। এখানটা যদি একটু নীলচে জল হতো দারুণ লাগতো। ওই দেখো ওই বোটিং করে সবাই যাচ্ছে, ওরা অ্যাকচুয়ালি এখানে শেখে, ওই পারে ওই রোয়িং ক্লাব বোটিং ক্লাবগুলো রয়েছে, ওইখান থেকে প্রশিক্ষণ দেওয়া হয়। আমরা এই ব্রিজটাতে এসেছি কারণ এই দিকের পাড়টা ধরে হাঁটলাম, এবার এই ব্রিজটা ওই দিকের পাড়টা ধরে হেঁটে এলাম এতক্ষণ, তারপর যে ব্রিজটা দেখালাম ওই যে মাঝখানে যে ব্রিজটা রয়েছে ওই ব্রিজটা ক্রস করে আবার এই দিকের পাড় ধরে এলাম। এই দিকের পাড় ধরে আগে হেঁটেছি অনেকবার, তোমরা দেখেছো, এইখানে ওই বোটিং ক্লাব রোয়িং ক্লাব সব কিছু কীভাবে নৌকা ছাড়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। দূরে আকাশে দেখো একটা জেট প্লেন যাচ্ছে। এই দিকের গাছের পাতা একদম পড়ে গেছে প্রায়। এই যে
এখান থেকে শেখানো হয়। দেখো বোর্ডগুলো রাখা আছে। ওই যে ওইদিকেও বোর্ড রাখা আছে, এইগুলোতেও নিশ্চয়ই রাখা আছে, এইদিকে শাটারগুলো নামানো রয়েছে। ওই যে ওরা নামবে এখনই, তার জন্য প্রিপারেশন নিচ্ছে। শরতে শুরুতে এখানে এসে একবার ভিডিও করেছিলাম, তখন এখানটা পুরো কাশ ফুলে ভর্তি ছিল। এখন সব মরে গেছে বলে মনে হয় কেটে দিয়েছে। দূর থেকে দিকটা কি সুন্দর লাগছিল না দেখতে। চলো এবার আমরা ফিরবো। ফেরার সময় হঠাৎ করে এখানে দেখি অনেকে জমায়েত হয়েছে, বেশ বড় লাইন রয়েছে। কি এসে দেখার জন্য দেখলাম যে এই যে এমসিও বিউটি, এই কোম্পানিটার প্রমোশনের জন্য ওরা কাউকে সাজিয়ে দেখাচ্ছিল কীরকম ফ্ললেস স্কিন করা যায়, কীরকম কি। আর এখানে আমাদের বলছিল পোজ দিতে এমসিও বিউটির সাথে। তো ওরা একটা করে বিউটি প্রোডাক্ট দিচ্ছে, সে আর আমাদের ফটো তুলে দিচ্ছে। এই যে আমার 3টে ফটো তুলে দিয়েছে, আর সেটাই আর কি আমি ওই মেল আইডি দিচ্ছিলাম যাতে সেন্ড করে দেয়। সেন্ডও করেছে, প্লাস ওরকম হার্ড কপিও দিয়ে দিয়েছে। সাথে ওরা একটা লিপস্টিকও দিয়েছে, লিপস্টিকের কালারটাও বেশ সুন্দর, মানে আমি ইউজ করছি, বেশ ভালো। এখন উলওয়ার্তে চলে এসেছি। ওই যে কয়েকটা জিনিস শেষ হয়ে গেছে, তাই সেগুলোর খোঁজেই এসেছি। ঝপ করে ওই জিনিসগুলো কিনে ওপরে চলে যাব। কটা বাজে? 11:30 বেজে গেছে। 12টা বেজে গেছে। আমরা এখন ফিরছি। ফেরার সময় উলওয়ার্তেও গেছিলাম, ওই যে ডিম পাওয়া যাবে কি পাওয়া যাবে না, তো সুন্দর ডিম পেয়ে গেছি। একটু চিকেন কিনে নিয়েছি, পেঁয়াজ, আর কি কিনলাম, আর কিছু কিনিনি। যাই হোক, তো কিনে এখন ঢুকছি। কালকে তো বাজার বাকি সমস্ত কিছু সবজি আর হবে। পেঁয়াজটা শেষ হয়ে গেছিলো বলছিলাম, কালকে তাহলে এই চিকেনটা কিনলাম, একটুখানি কিছু যদি ঝোল টোল করি, পেঁয়াজের দরকার সকালবেলা। এই ছোট্ট লেবুটা তোমার অফিসের কলিগ দিয়েছে তাই না? ওদের গাছে হয়েছে, কি কিউট দেখতে। সবার জন্য একটা, মানে অতগুলো হয়েছে তাহলে ওদের গাছে, কি সুন্দর দেখতে। কিন্তু দেখি, চলো এইটাই আগে খাই, তারপর আর একটা কমলা লেবু খাবো। হালকা টক ভাব, কিন্তু খাওয়া যাবে। টক মিষ্টি, হ্যাঁ খুব টক নয়, কিন্তু ঠিকই আছে। এটা ভালোই লাগে। হ্যাঁ ভালোই লাগছে। আর গাছের লেবু, ওটা অসাধারণ। ওই বড়টাও বার করবো নাকি এখন এটা থাকবে? হ্যাঁ, খেয়ে নেবে? চলো তাহলে খাই, তাহলে একটু পরে খাবো। তোমরা তো জানোই লাঞ্চের মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে আমি একটা করে ফল খাই, তাই ছুটির দিনে চেষ্টা করি সোমনাথকেও একটা করে খাওয়াতে। ও জেনারেলি অফিস টাইমে খাওয়া হয় না, ও বিকেলের দিকে একটা করে ফল খেতে পারে। করে রেখে দিচ্ছি, এখন আর রান্না করছি না, কালকে করি নাকি, বা সন্ধ্যের দিকে যদি দরকার লাগে। হ্যাঁ, কারণ একটুখানি এই যে চিকেন রয়েছে ওটা বার করলাম, এটা আগে শেষ করি। গামাখা এইটা একটুখানি আছে চিকেন, জাস্ট 2 পিস মতো, অল্প অল্প করে আছে। এটা আছে মাছের মাথা দিয়ে ডাল রয়েছে, ডালটা দারুণ হয়েছে। কুমড়ো, তাই না? কুমড়ি, পালং শাকও আছে একটুখানি, সামনে পালং শাকও খাওয়া হয়ে যাবে। আজকে হট করে বেরোনো কিন্তু ভালো হয়েছে, বলো? কতক্ষণ হাঁটলাম, কিন্তু কি ভালো লাগলো। এটাও ওরকমই টক মিষ্টি, প্রচুর রস। এই দেখো কিছু রান্না না করেও পাত সাজিয়ে খেতে বসে পড়েছি। কুমড়ো ভাজা, পালং শাকের চচ্চড়ি, আলু পোস্ত অল্প, মাছের মাথা দিয়ে ডাল, আবার চিকেন। আর মানে আমরা এই ছুটির দিনগুলোতে দুজনে একসাথে খেতে বসি, যখন সানডে সাসপেন্স চালিয়ে খেতে বসি, দারুণ লাগে। রিসেপশনের পাশে চেয়ার টেনে বসে আছে 19 বছরের টুবলু। এই হোটেলেই বয়ের কাজ করে। সবে কাগজটা নিয়ে গরম ভাত আর সাথে একটা ভালো গল্প, আর ছুটির দুপুর, এর চেয়ে ভালো কম্বো আর কি হতে পারে। লাঞ্চ টাঞ্চ করেও বেরিয়ে পড়েছিলাম, তখন আর ব্লগ করবো না ভেবেছিলাম। একটুখানি ডিএফও গেছিলাম কয়েকটা জিনিসপত্র একটুখানি দেখার জন্য। ওখানে তো বেশ ভালো ফ্যাক্টরি আউটলেট, ওখানে তো ভালো সেল চলে সব সময়, তো দেখার জন্য গেছিলাম। 2টো জিনিস পছন্দও হয়ে গেছে, কিনেও নিয়েছি। তো এখন এই 6:30 মতো বাজে, ফিরছি বাড়ি। মানে বাড়িরই কাছে একদম চিলি এভারেস্ট একটা আছে, চিলি এভারেস্টের বড়টাও অন্য জায়গায় আছে, সেখানে একদিন গেছিলাম।
আর একটা একদম ছোট একটুখানি, কিন্তু সব কিছুই পাওয়া যায়। পাশে চিলি ইন্ডিয়াও আছে, চিলি এভারেস্টও আছে, পরপর দুটো। তো ওখানে আমরা একটুখানি চাউমিন খাবো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই জন্য চাউমিন খাওয়ার ইচ্ছে হয়েছে। সামনেই আমরা একটু বেড়াতে যাব, এই যে ভ্যালি গার্ল থেকে তাই কয়েকটা জিনিস কিনেছি। আর এখন ওই 6:30 মতো বাজে, তো ভাবলাম যে এখন একটু কিছু তো বাড়ি গিয়েও খেতেই হতো, তাই এখানে একটুখানি চাউমিন খাওয়া যেতেই পারে। আর স্ট্রিট স্টাইলে চাউমিন বানায় চিলি এভারেস্ট। পাশেই রয়েছে চিলি ইন্ডিয়াও। আমাদের একদম মেলবোর্ন সেন্ট্রালি, তাই জন্য আমাদের অ্যাপার্টমেন্টের নিচ দিয়েই চলে আসা যায় এখানটাতে। এই যে উপরে রড মতো রয়েছে, এইগুলো হিটার আসলে। এরম ওপেন জায়গাতে বসে আছে, কিন্তু তাও ওপরটা মানে গরম তাতটা আসছে পুরো এখানে, মানে বাইরে বসলেও ঠান্ডা লাগছে না। সোমনাথ চাউমিন খেতে ভীষণ ভালোবাসে, এবার আমি অতটা চাউমিন খাই না, তো আজকে খাবার ইচ্ছে করেছে। আর ও আর একদম দাঁড়ায়নি যে চল চাউমিন খাবোই তাহলে। মানে আমি খাই না বলে ওরও খাওয়া হয় না বাইরে চাউমিন, কিন্তু বাইরে চাউমিন খেতে ও খুব ভালোবাসে। আমাদের কলকাতার স্ট্রিট স্টাইলে চাউমিনের মতো লাগছে না অনেকটা দেখতে, বেশ মশলাদার, আর ওপর থেকেই কাঁচা পেঁয়াজটা ছড়ানো, এটা দারুণ লাগছে। গন্ধটা তো অপূর্ব আসছে। চলো এবার খেয়ে দেখা যায়, দেখতে তো দারুণ লাগছে। চাউমিন খাবো বলেছে, সাথে সাথে চলে এসছো। সহজে বলি না তো চাউমিন খাবো। দারুণ খেতে, দারুণ। এই না সত্যি চিলি এভারেস্টের চাউমিনটা খুব সুন্দর। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আজ আসি, টাটা।